জিলানি এন্টারপ্রাইজ, মঙ্গলবাজার, সিলেট। জিলানি এন্টারপ্রাইজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখাইমো আমরা সবে মিলিয়া কিভাবে জিয়ারত করি। مَا يُمْسِكُهُنَّ إِلَّا الرَّحْمَنُ إِنَّهُ بِكُلِّ شَيْءٍ بَصِيرٌ أَمَّنْ هَذَا الَّذِي هُوَ جُنْدٌ لَّكُمْ يَنصُرُكُم مِّن دُونِ الرَّحْمَنِ إِنِ الْكَافِرُونَ إِلَّا فِي غُرُورٍ أَمَّنْ هَذَا الَّذِي يَرْزُقُكُم مِّنْ أَمْسَكَ رِزْقَهُ بَل لَّجُّوا فِي عُتُوٍّ وَنُفُورٍ أَفَمَن يَمْشِي مُكِبًّا عَلَى وَجْهِهِ أَهْدَى أَمَّن يَمْشِي سَوِيًّا عَلَى صِرَاطٍ مُّسْتَقِيمٍ قُلْ هُوَ الَّذِي أَنشَأَكُمْ وَجَعَلَ لَكُمُ السَّمْعَ وَالْأَبْصَارَ وَالْأَفْئِدَةَ قَلِيلًا مَّا تَشْكُرُونَ قُلْ هُوَ الَّذِي ذَرَأَكُمْ فِي الْأَرْضِ وَإِلَيْهِ تُحْشَرُونَ ويقولون متى هذا الوعد إن كنتم صادقين قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون قل رأيتم من أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين من عذاب أليم قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين قل رأيتم من أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين من عذاب أليم হাজার হাজার মানুষ মিলিয়া প্রতি বছর শুভেরাত রাইত আমরা একলগে মিলিয়া জিয়ারত করি। ওলা আমরা পূর্বপুরুষ তারা ওলা মিলিয়া জিয়ারত করিয়া গেছেন। আমরাও তারাল্লাহান জিয়ারত করি করি তারার লাগি দোয়া করিয়া আমরা যাইরা আস্তে আস্তে জিকির পড়িয়া আল্লাহ রাসূল ইয়াত করো কসম খো আমরার মুরব্বী হলে যেভাবে জিয়ারত কররা আমরাও ভবিষ্যতে ওলা জিয়ারত করতাম। আপনারাও আমরার লাগি দোয়া করবা, জিয়ারত পরিচালনা করবেন। হাফিজ মৌলানা মারুফ আহমদ জুনেদ সাহেব রাঘবপুরি। পুরা নটার সময় আমরা জিয়ারত আরম্ভ হয়েছিব আর দুই মিনিট আছে আলহামদুলিল্লাহ। আমরা সব আইছি দেখা যার। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর আল মুসলিমিন আল মুসলিমাত আল মুমিনিন আল মুমিনাত ওয়া নাহনু বিল আশর। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. اللهم اغفر لعينا وعيتنا شاهدنا غائبنا سقينا كبيرنا وذكرنا وأنسانا. اللهم من أحييته منا فأحيا للإسلام وأن توفيته منا وتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين. اللهم ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. اللهم نروى شنة الأوتر كفل هرماء اللهم نادر الشيء والسوى شريف كفل هرماء তুমি কবুল করো আমার মা বাপ দুনিয়া জমিনে বাকি আছেন আল্লাহ একবার আপনার সামনে যত মূর্তি গান বলে শুন আল্লাহ তোমার মাফ করি দেব। আল্লাহ কত শরীরে আপনার সামনে বহুত মানুষ আসলে রে বাবলা বিজ্ঞা চাইয়ের আল্লাহ রে মাফ করি দেব। অন্ধকার হয়ে উঠবে সর্বগান বানাই দেব আমরা জিন্দাদের আসি আল্লাহ আপনার মৃত্যু করায় তোর মাঝে বরকত দেব। আল্লাহ আমরা গুনা করছি তোমা করি আর আল্লাহ আমরা রে মাফ করি দেব। আল্লাহ আমরা বদমে মারি হলে তোমার শিফা দেও আল্লাহ আমরা যাই কাজী দাসন হলো হুরা হরি দেও আমরা নিজে প্রতি আমাদের সমান ইজ্জর মাঝে বরকত দান হরো আল্লাহ আল্লাহ বহুতে আওলা ধরাইছেন আল্লাহ তোমার আওলা দেখলো রে মাফ করি দেও যারা রে আওলা দিছো নে কাওলাদ বানাও যারা আওলা দিছো না আওলা তি খুশি করি দেও। আমার বাবা আছেন আমার দাদাও আছেন Thank you.
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. استغفر الله إن الله الرحيم. استغفر الله ربي من كل ذنب وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين. اللهم أعني على تلاوة القرآن وذكرك وشكرك وحسن عبادتك. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. أي الله نأتي العذر قبل غربا وامر الدروس قبل غربا. الله يشفع الصواب يا شنار مدينة رحمة للعالمين دربار نبو شهيدا. أي الله دور أبي مرتبا زندہ مرتبا وطرے وفقرين دو. أتبا ليس لنتي لي أيسا لنتر سمومين مسلمان غير رشيد. গোফালগাঁওর কবরস্থান জিয়ারত শেষ করিয়া আমরা এখন ফুলচা রহমতুল্লাহ আলাইহির কবরস্থান জিয়ারত করার যাইলাম। আল্লাহু আকবার।
দাঁড়ির মাঝে সব কিছু দেখানো সম্ভব না, বলিলে ক্ষমা দৃষ্টিতে মাফ করবে। তখন ফুলশাহ রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত আরম্ভ হইব। তখন আমরা যে ইরাম রাঘবপুর প্রথম খবরস্থানে
মুন্সি রুশন রহমতুল্লাহ আলাইহি সহ একলগে জিয়ারত করা যাইরাম। জিয়ারত কোনো জায়গাত করলে আপনারা আমার কমেন্ট করিয়া জানাইবা, আমি আপনার ভিডিও করিয়া দেখাইম বাংলাদেশের ভিতরে আর কি দেখাইম আপনার। আর রাঘবপুর প্রথম কবরস্থান একলগে জিয়ারত শুরু করা আরম্ভ করা। بسم الله الرحمن الرحيم كل من بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاه والسلام على سيدنا محمد وعلى اله وصحبه اجمعين صلى الله على سيدنا مولانا محمد وعلى اله وصحبه وسلم صلى الله على سيدنا مولانا محمد وعلى اله وصحبه وسلم اللهم امين اللهم ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم أي الله حمد المغفور حمد المتغفر مغفور আয় আল্লাহ আমরা সামনে যত মানুষ আর মাটির নিচে আর আমার আছেন তমামরে মাফ করে দাও। আমরা হলো একদিন ওই বাসিন্দা ইউরে বাবুল্লাহ। আয় আল্লাহ আমাদের মধ্যে গান হলে আমরা রাতের মুখে সাহির ইসে। আয় আল্লাহ আজকে রাত্রে উসিলে আমাদের মধ্যে গান হলে মাফ করে দাও।
অন্ধকার বৈবটে বেশ সর্বান বানাই দেয় আল্লাহ। আমার দাদা দাদি নানা নানি হর হরি বেসরকারি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ভাই বিরাজ সামনে আল্লাহ আমরা
আয়াল্লাহ ইজি আরো তো বল তো আন্দু দেখি আয়াজি আরো তো শরীফি জন্য মারবন্ধ হল আল্লাহ
আয় আল্লাহ তোমার এই জিয়ারত অন্তরে কবুল ফরমাও, আয় আল্লাহ মায়ান নবীজি রসিল আমার দুয়ারে কবুল ফরমাও। ওয়া সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমিন লা ইলাহা ইল্লাল্লাহ। ওনার সামনে আইয়ুগা দলাই দেওয়া না ইয়া আমরা শেষ দোয়া করব, এর মধ্যে আমরা আজানই করি ইনশাআল্লাহ আমরা আসর মসজিদ ওনার রোজা কাটা যাবে ওনার সামনে রাখবো আপনারা মাইকর শরীফ মাইকর বসা আয় আল্লাহ তোর বিবর কুল কানে তোর মধ্যে গান ধরে মাফ
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আমিন আল্লাহ সালামু আলাইকুম।